হ্যালো গাইস, তো আজকে জামাই ষষ্ঠী। তো আজকে আমরা দোকানপাট করে বন্ধ বন্ধ করে এই এখন 2টো বাজে, এখন ঢুকলাম মার বাড়িতে। প্রচুর রোদ্দুর, তাই এই যে একটা মা আমার বসে আছে, এই যে আমার ঘরে গৃহলক্ষ্মী। তো জামাই ষষ্ঠী সবাই খুব ভালো কাটাও, খাওয়া দাওয়া করো, এনজয় করো। বাই বাই।